হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আমি হাসনা খাতুন হ্যাপি চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা যাব খাগড়াছড়ি জেলা সদর থেকে 11 কিলোমিটার দূরে রিসাং ঝর্ণা দেখতে। চলুন আপনাদের সাথে যেতে যেতে শেয়ার করি কিভাবে রিসাং ঝর্ণা যেতে হয় এবং কেমন খরচ পড়ে তা ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি জেলার বাস স্ট্যান্ডে আছি। এখান থেকে আমরা সিএনজিতে করে যাত্রা শুরু করব। আপনারা চাইলে এখান থেকে সিএনজি বা চাঁদের গাড়ি ভাড়া করতে পারেন। সিএনজি ভাড়া করলে 1200 থেকে 1500 টাকার মতো খরচ পড়বে, আর চাঁদের গাড়ির ক্ষেত্রে 3000 টাকা। একসাথে রিসাং ঝর্ণা এবং আলুটিলা দুটোই ঘুরে আসতে পারবেন। যাবার পথে আলুটিলা গুহা পড়বে। এখান থেকে আরো 3 কিলোমিটার ভিতরে গেলে পড়বে রিসাং ঝর্ণা। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আলুটিলা গুহার মূল গেট। আমরা এখানে এখন নামবো না, আমরা রিসাং ঝর্ণা থেকে ফিরে আসার সময় আমরা এটি ঘুরে যাব। এখান থেকে রিসাং ঝর্ণার দূরত্ব 3 কিলোমিটার। আমরা চলে এসেছি রিসাং ঝর্ণার মূল প্রবেশদ্বারের কাছে। এখান থেকে আমাদের টিকিট সংগ্রহ করতে হবে। জনপ্রতি 20 টাকা টিকিটের মূল্য। এখান থেকে আরও 2 কিলোমিটার রাস্তা আমাদের সামনে এগিয়ে যেতে হবে রিসাং ঝর্ণায় যাওয়ার জন্য। 1.5 কিলোমিটার রাস্তা আমরা সিএনজিতে যেতে পারবো, আর বাকি 500 মিটার হেঁটে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় সিএনজি স্টপেজের কাছাকাছি চলে এসেছি। এখানে দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে অনেকগুলো মোটরসাইকেল। আপনারা চাইলে এই মোটরসাইকেল ভাড়া নিয়ে হাঁটা পথের অনেকটাই পাড়ি দিতে পারেন। যদি আপনারা নিজস্ব মোটরসাইকেল নিয়ে এখানে ঘুরতে আসেন এবং আপনারা যদি পাহাড়ি অঞ্চলে বাইক চালাতে দক্ষ না হয়ে থাকেন, তাহলে আপনারা নিজে থেকে মোটরসাইকেল চালাবেন না। এতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি থাকতে পারে। তার চেয়ে ভালো আপনারা হেঁটেই রাস্তাটুকু অতিক্রম করবেন। আমরা ঠিক করেছি হেঁটেই বাকি পথটুকু পাড়ি দিব এবং চারপাশের মনোরম দৃশ্য উপভোগ করতে করতে যাব। আমরা এখন যেখানে এসেছি এখান থেকে নিচ দিকে তাকালে ঝর্ণার অংশবিশেষ দেখা যায়। এখান থেকে ঝর্ণার পানি পড়ার শব্দ শোনা যায়। শীতকালে পানির শব্দ অনেক কম শোনা যায় এবং বর্ষাকালে পানির শব্দ অনেক জোরালো হয়। পাহাড়ের উপর দূরে একটি ঘর দেখতে পাচ্ছি। এরকম ঘরে থাকাটা নিশ্চয়ই অনেক মজার হবে। এর একটু নিচের দিকে তাকালে আপনারা একটি ঘরের মতো দেখতে পাবেন, সাথে সিঁড়ির মতো একটি অবকাঠামো। আমাদের গন্তব্য সেখানেই যাওয়ার। ওখানে গেলে মূল ঝর্ণার দৃশ্য খুব কাছ থেকে দেখা যাবে। চলুন ওখানে যাই। এখন ঝর্ণার অবস্থায় কেমন আছে তা জানি না। মূলত বর্ষাকালে ঝর্ণার প্রকৃত রূপ দেখা যায়। পথের এই অংশটুকু খুবই ঢালু, আপনারা খুব সাবধানে হেঁটে পার হবেন। ঝর্ণার কাছে যাবার মূল সিঁড়িপথের কাছে আমরা চলে এসেছি। ঝর্ণার পথে 235 ধাপের সিঁড়ি দিয়ে নামতে হবে। বর্ষাকালে সিঁড়ি দিয়ে নামার সময়ই ঝর্ণার শব্দ শোনা যায়। উঁচু পাহাড়ের গা ঘেঁষে যেতে যেতে যে কারো দৃষ্টি আটকে যাবে পাহাড়ি সবুজ সমারোহে। আনুমানিক
93 থেকে 94 সালে প্রাকৃতিক ঝর্ণাটি আবিষ্কার হয় বলে জানা যায়। জুম চাষের সুবাদে ঝর্ণাটি সবার নজরে আসে। আমরা ঝর্ণার কাছে যাবার সিঁড়ির শেষ ধাপে পৌঁছে গেছি। আশা করি আমার সাথে আপনারাও ঝর্ণা থেকে পানি পড়ার শব্দ শুনতে পাচ্ছেন। আমরা যেহেতু শীতকালে এসেছি তাই ঝর্ণাতে পানির পরিমাণ খুবই কম। আমি তো ভেবেছিলাম পানি থাকবেই না ঝর্ণায়। কোন ঝর্ণা? তাহলে কি হবে? কি করা আছে বলো? প্রায় 30 মিটার উচ্চতার পাহাড় থেকে পানি আছড়ে পড়ার মনোরম দৃশ্য ঘন্টার পর ঘন্টা উপভোগ করার মতো। আর চাইলে রিসাং ঝর্ণার জলে অনায়াসেই শরীর জুড়িয়ে নিতে পারেন। প্রাকৃতিক এই ঝর্ণাটি প্রায় 30 মিটার উঁচু থেকে আছড়ে পড়ছে নিচে। পুরোটাই পাথুরে পরিবেশ। নিচে পড়ার পর তা আবার আরো 100 ফুট পাথরের ওপর গড়িয়ে নেমে আসছে সমতলে। চলুন এই ঝর্ণা সম্পর্কে আরো কিছু তথ্য জেনে নেই এখানকার স্থানীয় লোকজনের কাছ থেকে। এটা হলো এই এলাকায় কিন্তু সবাই ত্রিপুরা, আমরা ত্রিপুরা ভাষা তেরান্তই কেলাই। আচ্ছা, রিসাং ঝর্ণা শব্দটা হলো এটা মারমা, মানে মারমা ভাষা দিয়ে। আচ্ছা, ওই রিসাং ঝর্ণা শব্দটা আসার কারণটা হলো এই ঝর্ণাতে অনেক আগে ওই যে মারমা ছেলেরা আসা যাওয়া করতো মাঝে মধ্যে। আচ্ছা, আসা যাওয়া করার সময় ওই রাস্তার পাশে একটা ইয়ে আছে, আপনার একটা ঘর আছে, ওইটাতে লিখছে আর কি ওয়ালের মধ্যে রিসাং ঝর্ণা। ওই লেখাটাই মানে রিসাং এখন সাইনবোর্ড হয়ে গেছে। এখানে দোকান নিয়ে আসার আগে এখানে কিছু ছিল না, এই যে ড্রেস চেঞ্জ করার রুম ছিল না, টয়লেট ছিল না। আচ্ছা, আমি দোকান জি জি এই হাউসটা ছিল, বাট এটা অনেক নোংরা ছিল, পরিত্যক্ত অবস্থা ছিল। আচ্ছা আচ্ছা, এটা আমি দোকান দেওয়ার আগে আমি প্ল্যান নিয়েছি এখানে একটা আমি দোকান দিব। এটা প্রথমে আমি ক্লিন করছি, ঘরটাকে আমি মেরামত করছি। আচ্ছা, পরে দোকানটা দিলাম। দোকানটা দেওয়ার পরে এখন পর্যটকরা আসার পরে একটা জিনিস দেখলাম আমি, অনেক সমস্যা, টয়লেট নাই। মানে মানুষজন আসলে কনফিউজ যে টয়লেট কোথায় যাব। তখন আমার কাছে অনেক খারাপ লাগছে। পরে আমার যতটুকু পসিবল টয়লেটটা আমি করে ফেললাম। আচ্ছা আচ্ছা। আর ভাইয়ের পুরো নামটা কি? আমার পুরো নাম হলো প্রীতম ত্রিপুরা। প্রীতম, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার অনেক ধন্যবাদ। এই সিঁড়িতে ওঠা খুবই খুবই কঠিন কাজ। নামার সময় তো কিছুই টের পাওয়া যায় নাই। যারা আসবে তারা টের পাবে না। মাঝখানে একটু রেস্ট নিয়ে ওঠা লাগবে, ছাড়া উপায় নাই। ফেরত যাওয়াটা ভাই, নামতেছেন তো, উঠতে পারবেন কিনা? অনেক কষ্ট একেবারে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।